এক প্রাণবন্ত সুন্দরী তরুণী হঠাৎ করেই এমন এক ডায়েটের ফাঁদে পড়লেন যা তাকে পুরোপুরি মৃত্যুর দিকে ঠেলে দিল। ২৭ বছরের এই টকবকে তরুণী হঠাৎ করে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ক্লিন ইটিং ফ্রুটারিয়ান ডায়েটের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। প্রথম দিকে একটু একটু করে ফিট হতেও শুরু করেন তিনি, তাই নিয়মিত প্রশংসা কুড়াতে লাগেন আশপাশের মানুষজনের থেকে। কিন্তু এই প্রশংসা একসময় কাল হয় তার জন্য। পোল্যান্ডের তরুণী ক্যারোলিনা মারি এরপরই করেন তার জীবনের সবচেয়ে বড় ভুল। তিনি শুধুমাত্র ফল খেয়েই বেঁচে থাকার চেষ্টা করেন। ক্যারোলিনার ওজন কমতে শুরু করে অবিশ্বাস্যভাবে। ২০১৮ সালে পরিবার বাধ্য হয়ে তাকে রিহ্যাবে পাঠায়, কিন্তু ফেরার পর আবারও সে পুরনো পথে ফিরে যায়। তার নখ হলুদ হতে থাকে, একটার পর একটা দাঁত পড়ে যেতে শুরু করে, হাঁটাচলা কষ্টকর হয়ে ওঠে। এ সময় বন্ধুরা তাকে চিকিৎসা নিতে বারবার অনুরোধ করলেও তিনি চিকিৎসা নিতে রাজি হননি। পরে ২০২৪ সালের সেপ্টেম্বরে সুস্থ জীবনের খোঁজে তিনি দেশ ছেড়ে চলে যান ইন্দোনেশিয়ার বালিতে, কারণ সেখানে ফলভিত্তিক খাদ্যাভ্যাস খুবই জনপ্রিয়। ডিসেম্বরের দিকে তিনি থাকতে শুরু করেন সুম্বারকিমা হিল রিসোর্টে। রিসোর্টের কর্মীরা জানান, মৃত্যুর কয়েকদিন আগে থেকে ক্যারোলিনা এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে নিজে নিজে উঠে দাঁড়াতে পারছিলেন না। তারা এ সময় ডাক্তার ডাকতে চাইলেও ক্যারোলিনা তা নাকচ করে দেন। তিনি কর্মীদের কাছে শুধুই ফল খেতে চান। এ ঘটনার ৩ দিন পর যখন ক্যারোলিনা দরজা খুলছিলেন না, তখন বাইরে থেকে দরজা খুলে দেখা যায় রুমের ভেতরে তার নিথর মরদেহ পড়ে আছে। মৃত্যুর সময় তার ওজন ছিল মাত্র ৪৯ পাউন্ড। পরে জানা যায় ক্যারোলিনার শরীরে প্রোটিনের ভয়াবহ ঘাটতি ছিল। সুষম খাদ্যের অভাবে শরীরে দেখা দিয়েছিল অ্যালবুমিনের অভাব, আর এ কারণে তার ভয়াবহ হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয়। বন্ধুরা জানান, ক্যারোলিন বারবার অসুস্থ হয়ে পড়লেও কখনোই চিকিৎসকের কাছে যেতে চাইতেন না, বরং যে কোনো সমস্যার সমাধান খুঁজতেন ভেগান কমিউনিটিতে, যেখানে শুরুর দিনগুলোতে তিনি অনেক প্রশংসাও পেয়েছিলেন। কিন্তু কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ক্যারোলিনের ক্ষেত্রেও ঠিক তেমনটি ঘটে। ভেগান কমিউনিটির প্রশংসা, হেলদি লাইফের নামে চরম ভেগান পন্থা অবলম্বন এবং প্রয়োজনীয় সুষম খাবার গ্রহণ না করার ফলেই তার মৃত্যু হয়। এটিকে অনিয়ন্ত্রিত ডায়েট ও ইটিং ডিসঅর্ডার বলছেন বিশেষজ্ঞরা। রোমান্স তালুকদার, কালবেলা।